হ্যালো ভাই লোক, ফাইনালি হাতে পেয়ে গেছি কিন্তু Redmi Note 12 Pro। চক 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 করে না? তো এই ফোনের রিভিউর জন্য, এই ফোনের ভিডিওর জন্য আপনারা পুরো মাথা খারাপ করে ফেলছিলেন অনেকেই। এভরিডে আমি রিকোয়েস্ট পেয়েছি, কমেন্ট পেয়েছি। যাই হোক, ফাইনালি আমরা যেহেতু হাতে পেয়ে গেলাম, আজকে জাস্ট একটু ঝলক দেখিয়ে যাই, তারপরে ফুল রিভিউতে দেখা হবে। এটা ফার্স্ট ইমপ্রেশন। ওকে, আমাদের আজকের ভিডিও স্পন্সর হলো সেলটেক বিডি, যাদের কাছে আপনারা Redmi Note 12 সিরিজের স্মার্টফোনগুলো কিন্তু অ্যাভেলেবল পেয়ে যাবেন। ভিডিও ডেসক্রিপশনে সেলটেক বিডির যাবতীয় ইনফরমেশন দেওয়া থাকবে। তাদের সব রয়েছে বসুন্ধরা সিটি লেভেল 5-এ। কারেন্ট প্রাইস কত সেটাও দেওয়া থাকলেও দেখে নেবেন, আর দাম কমবে। সো একটু সময় থাকলে ফুল রিভিউ পর্যন্ত ওয়েট করতে পারেন, আর বেশি যদি লাগে এখনই তাহলে তো নিশ্চয়ই নেবেন। যাই হোক, তো চলুন বক্সটা খুলে দেখা যাক। এটা ব্ল্যাক কালার, গোল্ড কালার দিয়ে উপরে লেখা আছে, দেখতে সুন্দরই লাগে। ভিতরে খুললে প্রথমে আমরা স্মার্টফোনটি পেয়ে যাবো, দেন একটি টিপিও রয়েছে, সিলিকন কেস আর কি। তারপরে এর চার্জার থাকবে আর সিম ইজেক্টর টুল এবং কেবল। এই স্মার্টফোনটাকে জাস্ট একবার দেখুন। এটা এটা মনে হয় না যে একটু আপুদের হাতে বেশি ভালো লাগবে, আমার আর কেমন মনে হয়। লাইটের বিভিন্ন অ্যাঙ্গেল থেকে এটা কিন্তু কালারটা শিফট করে। কোনো এক সাইড থেকে আপনি একটু রোজ বা গোলাপি টাইপের কালার দেখবেন, আবার যখন আপনি একটু বেশি ঘুরিয়ে ফেলবেন তখন মনে হবে এটা গোল্ডেন টাইপ একটা কালার দিতে পারে, সুন্দর লাগে। এটা একদম স্কোয়ার বক্সি শেপের, তবে সাইডটা একটু এজ করে দেওয়া হয়েছে, যার ফলে হাতে কিন্তু কোনো শার্প এজ এরকম ফিল হয় না আর কি। এটা একটা ভালো বিষয় ছিল। এই স্মার্টফোনটার ওজন হলো 187 গ্রাম, IP53 রেটিং রয়েছে, অর্থাৎ ডাস্ট অ্যান্ড স্প্ল্যাশ প্রুফ বলতে পারেন। পোর্টস অ্যান্ড বাটন আমরা প্রয়োজনীয় সবকিছুই দেখছি। রাইট সাইডে যে হোম বাটন, সেটাই আবার ফিজিক্যাল ফিঙ্গারপ্রিন্ট স্ক্যানার হিসেবে কাজ করবে। এরপরে রয়েছে ভলিউম রকার, আর উপরে কিন্তু আমরা দেখতে পাই সেখানে আইআর ব্লাস্টারও থাকছে। স্পিকার রয়েছে, তারপরে 3.5 mm হেডফোন জ্যাক। এর বডি ফ্রেম এটা কিন্তু প্লাস্টিকের ছিল। তো এর যে ফিজিক্যাল ফিঙ্গারপ্রিন্ট স্ক্যানারটা, এটা মোটামুটি ফাস্ট অ্যান্ড একুরেট। বাট আমরা যদি কিনা রেডমি নোট 12 এর সাথে কম্পেয়ার করতে চাই, আমার কাছে মনে হচ্ছিল নোট 12 বেটার রেজাল্ট দিচ্ছে। এটা আরও দ্রুত আনলক করতে পারছিল। এটাতে মাঝে মধ্যে একটু মিসম্যাচ করছে আমার এই ডিভাইসটা। তো এটা হতে পারে যে এই ইউনিটটাতে এরকম। আর হ্যাঁ, এর রেয়ার প্যানেলটা কিন্তু আবার গ্লাস দিয়ে তৈরি এবং কিছুটা ফ্রস্টেড হওয়াতে এর উপরে ফিঙ্গারপ্রিন্ট বসে না। ডিসপ্লেটা হলো ওলেড প্যানেল, ভালো বিষয়। এবার এখানে 1 বিলিয়ন কালার সাপোর্ট করছে এবং 120 হার্টজ হাই রিফ্রেশ রেট রয়েছে। ডলবে ভিশন এইচডিআর প্লাসের সাপোর্ট রয়েছে। এটাকে প্রোটেকশন করছে কর্নিং গরিলা গ্লাস 5। তো অন পেপার আমরা যা দেখছি সেটা কিন্তু বেশ ভালো, এবং রেডমির এই ফোনটাতে 1 বিলিয়ন কালার সাপোর্ট করছে, 120 হার্টজ, ডলবে ভিশন এইচডিআর প্লাস। তো সেই সমস্ত জায়গা থেকে কিন্তু দারুণ একটা ডিসপ্লে বলা যেতে পারে, এবং ইনিশিয়ালি আমাদের কাছে কিন্তু দারুণ এই মনে হয়েছে। ইভেন আমরা 120 হার্টজ চেক করে দেখছিলাম, এই স্মার্টফোনটাও দেখলাম 121 হার্টজ পর্যন্ত চলে আসছিল। সো ডিসপ্লেটা এখন পর্যন্ত খুবই ভালো লাগছে, যথেষ্ট কালারফুল, টাচ রেসপন্স ভালো। এটার চিন বেজেলও মোটামুটি ন্যারোই, লোয়ার চিন আর উপরের দিকের চিনটা অলমোস্ট একই রকম, তবে আমার মনে হয় আপার চিন চাইলে আর একটু ন্যারো রাখা যেত। ওকে, এবার যদি আমরা একটু ভিতরে জাম দিই, মিডিয়াটেক ডাইমেনসিটি 1080 রয়েছে এখানে। এটা একটি লেটেস্ট এসওসি, আমরা রিয়েলমির একটা ডিভাইসে পেয়েছিলাম, রিয়েলমি 10 সিরিজের ফোনে, 10 প্রো প্লাস বা প্রো এরকম কিছু, ওটাতে কিন্তু এই সেম প্রসেসরটা ছিল, যা মূলত 6nm এর একটি প্রসেসর। এটা রান করছে অ্যান্ড্রয়েড 12-এ এবং MIUI 13 রয়েছে। আচ্ছা, এটার স্টোরেজ সলিউশন হলো UFS 2.2। বাই দ্য ওয়ে, প্রাইসটা আমি বলে রাখছি, কারেন্ট প্রাইসটা 36K এর আশেপাশে, এর বেস ভ্যারিয়েন্ট। এখন এই 36K দিয়ে কেনাটা এই মুহূর্তে ঠিক কিনা সেটা আমরা ভিডিও শেষে গিয়ে আরেকবার একটু আলোচনা করব। এবারে যদি এই এখন পর্যন্ত এই প্রসেসর পারফরমেন্স নিয়ে বলতে যাই, আমার আগের ফোনের অভিজ্ঞতা থেকে বলতে পারি এই প্রসেসরটা যথেষ্ট ক্যাপাবল, এবং আগের ফোনের সাথে কিন্তু আমরা দুর্দান্ত পারফরমেন্সই পেয়েছিলাম। বাট এই স্মার্টফোনে MIUI আছে যেহেতু, এখানে সব মিলে কি রেজাল্ট করে সেটা জানার বিষয় আছে অবশ্যই। বাট এই যে মাত্র আমাদের কাছে গত এক রাত এক দিনের মতো আছে, সেই জায়গা থেকে যতটুকু ব্যবহার করছিলাম, টুকটাক আমরা একটু গেমিং করা ট্রাই করছিলাম, মোটামুটি ছোটোখাটো কাজবাজ, তাতে কিন্তু খুবই ফ্লুয়েন্ট একটা রেজাল্ট দিয়ে আসছে। সব জায়গায় খুবই ভালো একটা রেজাল্ট দিচ্ছে, ইভেন হাই মিডিয়াম বাজেটের স্মার্টফোনের মতো একটা রেজাল্ট পেয়েছি। তবে এতে সন্তুষ্ট থাকলে চলবে না, আমাদেরকে আরও প্রেশার দিতে হবে, আমরা আরও অনেক অ্যাপস ইনস্টল করবো, দেন ব্যবহার করে অবশ্যই আপনাদেরকে জানাবো আমাদের অভিজ্ঞতা। এবার যদি আমরা একটু ক্যামেরা নিয়ে বলতে যাই, রেয়ারে কিন্তু রয়েছে মেইন শুটারটা 50 মেগাপিক্সেলের। তবে ভালো বিষয়, এখানে আপনি ওআইএস পাচ্ছেন। ওআইএস থাকাতে আপনি একটা স্ট্যাবল ফুটেজ পেয়ে যাবেন। আর এর সাথে 8 মেগাপিক্সেল আল্ট্রাওয়াইড শুটার রয়েছে, আর 2 মেগাপিক্সেলের একটি ম্যাক্রো শুটার রয়েছে, এবং ফ্রন্ট ফেসিং ক্যামেরায় 16 মেগাপিক্সেলের শুটার। কয়েকটা ছবি আপনাদের সামনে রয়েছে, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এটা দিয়ে ভিডিও রেকর্ড করা যায় সর্বোচ্চ 4K 30 FPS, তবে 1080p করলে আবার 60 FPS আপনি রেকর্ড করতে পারছেন। স্টেরিও স্পিকার রয়েছে, সাউন্ড কোয়ালিটি তো মোটামুটি ভালোই মনে হচ্ছে। ইভেন ফুল ভলিউমে এখন পর্যন্ত কোনো দেখলাম না যে কোনো সাউন্ড থেকে ডিস্টরশন দিচ্ছে। ওভারঅল সাউন্ড কোয়ালিটি ভালো। আর ব্যাটারি 5000 mAh, 67 ওয়াটের চার্জার। তো 67 ওয়াটের চার্জার দিয়ে আশা করছি এটাকে বেশ দ্রুতই চার্জ করা যাবে। আমরা যদিও ওই চার্জার দিয়ে এখনও চার্জ করিনি, অবশ্যই করব। যাই হোক, তো এই স্মার্টফোন আপনাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর আমি যেটা বলবো যে আসলে এই মুহূর্তে দামটা একটু বেশিই আছে, মাত্রই তো আসছে বাংলাদেশে, তো দাম ডে বাই ডে কমবে।
সো হাতে যদি সময় থাকে একটু ওয়েট করুন, দেখবেন যে আর একটু কম দামে আপনি নিতে পারছেন। আবার চাইলে আমাদের ফুল রিভিউর জন্য ওয়েট করতে পারেন, তখন এর সম্বন্ধে কিন্তু আমরা আরও বিস্তারিত জানাতে পারবো। ইভেন একটা আপডেটও আসছে, দেখা যাক আপডেট দেওয়ার পরে কী হয় সেটাও নিশ্চয়ই জানানো যাবে। তাহলে ভালো থাকবেন, অনেক বেশি ভালো। দেখা হচ্ছে নতুন ভিডিওতে।